আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। অনেক দিন পর আবার ফিরে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমরা আপনাদের সাথে শেয়ার করব বেশ কিছু মডেলের হেডফোন। যদিও হেডফোনগুলো এক একটা ফিচার নিয়ে তৈরি, তাই সবার জন্য সব হেডফোন নয়। তাই আজ আমরা বিশ্লেষণ করব কোন হেডফোন কার জন্য। তাই চলুন দেরি না করে শুরু করে দেই আজকের ভিডিও। বন্ধুরা, আমরা প্রথমে কথা বলবো হ্যাবিটের H654U 7.1 এই মডেলের হেডফোনটি নিয়ে। এই হেডফোনটিতে ফ্রিকোয়েন্সি 20 হার্জ থেকে 20 কিলোহার্টজ পর্যন্ত এবং এটাতে সেন্সিটিভিটি আছে 130 ডিবি। এই হেডফোনটার মাইকের সাইজ মোটামুটি 40 মিলিমিটারের মতো। এই হেডফোনটি যারা গেমিং বা প্রফেশনাল কাজ করবেন তারা নিতে পারেন এই হেডফোনটি। বর্তমানে এই হেডফোনটির প্রাইস আছে 1700 টাকা। বন্ধুরা, এরপর আমরা কথা বলবো হ্যাবিটের H2212D এই হেডফোনটি নিয়ে। বন্ধুরা, এই হেডফোনটিতেও ফ্রিকোয়েন্সি আছে 20 হার্জ থেকে 20 কিলো হার্জ এবং সেন্সিটিভিটি 102 ডিবি এবং আগেরটির মতোই এটাতেও স্পিকারের সাইজ দেওয়া আছে 40 মিলিমিটার। বর্তমানে এই হেডফোনটির প্রাইস 1100 টাকা। তারপরে আমরা কথা বলবো আরেকটি হ্যাবিটের হেডফোন নিয়ে। এই হেডফোনটির মডেল হচ্ছে H2239D। বর্তমানে যাদের মাইক্রোফোনের প্রয়োজন বা মাইক্রোফোনের একটা ভালো সাপোর্ট চাচ্ছেন এবং সাথে হেডফোনও চাচ্ছেন, তারা এই হেডফোনটি নিঃসন্দেহে নিতে পারেন। বন্ধুরা, এই হেডফোনটির সেন্সিটিভিটি 103 ডিবি এবং এটারও ফ্রিকোয়েন্সি 20 হার্জ থেকে 20 কিলো হার্জ পর্যন্ত। এটারও মাইক বা স্পিকার সেম, এটারও 40 মিলিমিটার। বর্তমানে এই হেডফোনটির প্রাইস 950 টাকা। এরপর আমরা কথা বলবো আইমাইসের HD490 এই মডেলের হেডফোনটি নিয়ে। এই হেডফোনটিতে আমরা ফ্রিকোয়েন্সি 20 হার্জ থেকে 20 কিলো হার্জ পর্যন্ত পাবো এবং সেন্সিটিভিটি মোটামুটি 42 ডিবি পাবো। এই হেডফোনটিতে সেন্সিটিভিটি একটু কম দেওয়া আছে। এই হেডফোনটিতে মাইক্রোফোন হিসাবে আমাদের HD ভয়েস মাইক থাকবে। বর্তমানে এই হেডফোনটির মার্কেট প্রাইস 1300 টাকা। বন্ধুরা, এরপর আমরা কথা বলবো স্বল্প দামের ভালো হেডফোন নিয়ে এবং মাল্টিমিডিয়া কাজের জন্য খুবই ভালো এবং দীর্ঘক্ষণ কানে রাখার জন্য এই হেডফোনটি খুবই ভালো। এটি এডিফায়ারের K550 মডেলের হেডফোন। বর্তমানে এই হেডফোনটির প্রাইস 600 টাকা। 600 টাকা হিসাবে এটি খুবই দারুণ একটি হেডফোন। এই হেডফোনটির সেন্সিটিভিটি 92 ডিবি এবং 20 হার্জ থেকে 20 কিলো হার্জ পর্যন্ত এটার ফ্রিকোয়েন্সি পাওয়া যাবে এবং এটাতে ম্যাক্স পাওয়ার 20 মিলিওয়াটের স্পিকার পাওয়া যাবে। এটি একটি 3.5 জ্যাক দিয়ে কানেক্ট করতে হবে। বন্ধুরা, এই হেডফোনটি যে কোনো কাজে নিতে পারেন। শুধু যারা হেভি গেমিং করবেন তাদের জন্য এই হেডফোনটি নয়। সর্বশেষ আমরা কথা বলবো এডিফায়ারের K800 হেডফোনটি নিয়ে। বর্তমানে এই হেডফোনটি বাজারে বহুল পরিচিত একটি হেডফোন। এই হেডফোনটির প্রাইস হিসাবে এটার পারফরমেন্স খুবই দুর্দান্ত। বন্ধুরা, এই হেডফোনটিতে ফ্রিকোয়েন্সি থাকবে 20 হার্জ থেকে 20 কিলো হার্জ, সাথে সেন্সিটিভিটি 102 ডিবি এবং এটার স্পিকারের ম্যাক্স পাওয়ার থাকবে 50 মিলিওয়াট, যা আমাদের কানে দিলে খুবই ভালো একটা সাউন্ড ফিল করতে পারবো। বন্ধুরা, এই হেডফোনটি মাল্টিমিডিয়া প্লাস গেমিং সব কাজে ব্যবহার করা যাবে। বর্তমানে এই হেডফোনটির প্রাইস 900 টাকা। বন্ধুরা, এতক্ষণ যতগুলো হেডফোন আপনাদের দেখাইলাম, এতক্ষণে আপনারা যতগুলো হেডফোন দেখলেন, প্রতিটি হেডফোনের সাথেই আপনারা 1 বছরের ওয়ারেন্টি পাবেন। 1 বছরের মধ্যে যে কোনো সমস্যা হলে কোম্পানি সাপোর্ট দেবে। এই হেডফোনগুলো
আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে স্টক আছে। যে কেউ নিতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের দোকানের নাম ম্যাকাও কম্পিউটার এবং আমাদের দোকানের নাম্বার ঠিকানা দেওয়া থাকবে ডেসক্রিপশন বক্সে। তো বন্ধুরা, আজ শেষ করছি এখানে। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও কিংবা রিভিউ নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।